हेलो फ्रेंड्स, केमन आपनारा? विश्वनाथ और आपनारा देखें वेबटेक मास्टर चैनल। तो बंधुरा, सबथे आगे बोले दी, आमी निजे एक जोन रेलवे एमप्लयी। तो आमी वीडियो तादेर जोने तैरी करी जारा अनेक क्षेत्रे कोनो जगह ट्यूशन निते पारछे ना। तो तारा जदि वीडियोगुलो फलो करे अवश्यई तारा किन्तु एखान थेके प्रचुर परिमाणे कमन पाबेन। तो एटा जेनारेल साइंसेर एकटा पार्ट, जेखाने लाइफ साइंसेर पार्ट टू निये आमरा आलोचना करब आजके। एबं पार्ट वन आम्रा एर आगे आलोचना करेछि, जदि केउ ना देखे थाकेन अवश्य वीडियो डेस्क्रिप्शन थेके देखे नेबेन। तो चलुन शुरू करा जाक। मस्तिष्केर गह्वरे जे तरल थाके ताके कि बोले? सठिक उत्तर हबे ए, CSF। प्रश्न नम्बर 52, मानवदेहे तापमात्रा कोनटिर द्वारा नियंत्रित हय? सठिक उत्तर हबे सी, दागेर, हाइपोथ्यालामास। प्रश्न नम्बर 53, रक्ते शर्करार परिमाण कमे गेले कोन हरमोन गुरुत्वपूर्ण भूमिका पालन करे? तो बंधुरा, सठिक उत्तर हबे ए, ग्लुकागन। प्रश्न नम्बर 54, मानवदेहे सबचेये बड़ लसिका ग्रंथि कोनटी? सठिक उत्तर हबे बी, दागेर, प्लीहा। बंधुरा, आमरा किन्तु एखाने शुधुमात्र आपनाके सठिक उत्तरटी बोले दिच्छी, बाकी जदि आपनार मने हय विस्तारित अवश्यई आपनि आपनार खाताय एगुलो नोट करे नेबेन एबं मनोयोग सहकारे एगुलोके पढ़बेन। तो एतटा तो आमि ग्यारेंटी दिते पारि जे एर भितरे जे प्रश्नगुलो आमरा आपनार साथे आलोचना करछि तार भितरे बेश किछु प्रश्न आपनार परीक्षार भितरे आसार सम्भावना किन्तु 90 থেকে 100%। तार भितरे जारा जारा एखोनो आमादेर चैनलटिके सबस्क्राइब करेननि अवश्यई लाल रंगेर सबस्क्राइब बोतामटा चेपे सबस्क्राइब करबेन एबं पाशेर घंटाटाके प्रेस करे नेबेन, जाते आमादेर पाठानो कोनो भिडियो सबथेके आगे तार नोटिफिकेशन आपनार काछे पौंछायो। तो चलुन देखे नि परेर प्रश्न। प्रश्न नम्बर 56, अलफैक्टरी स्नायु नीचे कोन काजे साहाज्य करे? तो एखाने चारटे अपशन, प्रत्येकटी चारटी करे आपनार अपशन देबे। एखाने चारटे अपशन रयेछे सेटा बोले दिई आपनाके, ए, दर्शन, बी, श्रवण, सी, घ्राण एबं डी, स्वाद। तो सठिक उत्तर हबे सी, दागेर, घ्राण। प्रश्न नम्बर 57, डाउन सिनड्रोमे क्रोमोजोम संख्या कत? तो क्रोमोजोम संख्या एखाने लिखे दिएछे। तो सठिक उत्तर आमि आपनाके बोले दिच्छि बी, दागेर, 47। प्रश्न नम्बर 58, नर एपिनेफ्रिने बाड़िए दे कि बाड़िए दे? सठिक उत्तर हबे डी, दागेर, रक्तचाप। प्रश्न नम्बर 59, निम्नलिखित कोनटिर शिशु प्राणीर नाम निम्फ? तो चारटे एखाने अपशन देवा थाकबे, आमि एकटु अपशनगुलो एकटु पढ़े आपनाके बोले दिच्छि। ए, प्रजापति, बी, गुब्रो पोका, सी, आरशोला एबं डी ते आछे माछि। तो बंधुरा, एखाने सठिक उत्तर हबे सी, दागेर, आरशोला। प्रश्न नम्बर 60, लोहित कणिका तैरी है? सठिक उत्तर हबे बी, दागेर, अस्थि मज्जा द्वारा। तो बंधुरा, भिडियोटा भालो लागले अवश्य सकल बंधुदेर मध्ये एकटु शेयर करबेन एबं होयतो आपनार आशेपाशे अनेकेई आछेन जारा किन्तु परीक्षार जन्य प्रिपारेशन निच्छेन, होयतो तारा कोनो नतून जगह बा कोनो जगहतेई तारा टिउशन निते पारछेन ना। तो अवश्यई आमादेर एई भिडियोटा ताके 100% सफलता निये आसबे, एतटा आमरा आशा राखी। देखे नेब परेर प्रश्न। प्रश्न नम्बर 61, लंगजो एर अन्य नाम कि? एर अन्य नाम होच्छे, सठिक उत्तर हबे सी, टीने नास। प्रश्न नम्बर 62, टीका प्रथम तैरि करेन के? तो सठिक उत्तर हबे आपनार बी, दागेर, जेनार। प्रश्न नम्बर 63, त्वके रंगेर कारण कोनटी? माने कोनो कारणे त्वक कालो, कोनो कारणे त्वक फर्सा हय, सेई त्वकेर रंगेर कारण कोनटी? तो बंधुरा, त्वकेर रंगेर कारण होच्छे सी, दागेर, मेलानिन, मयका, लयका, दन्तनहसी, दन्तान्न। सठिक उत्तरगুলো একটু ভালো করে ফলো করে রাখবেন। আশা করছি এই প্রশ্নগুলো আপনার পরীক্ষায় আপনাকে যথেষ্টভাবে সাহায্য করবে। তো চলুন দেখে নেব পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 64, ঘ্রাণ অনুভূতি গৃহীত হয় কোনটির দ্বারা? সঠিক উত্তর হবে সি, অলফ্যাক্টরি লোব দ্বারা। প্রশ্ন নম্বর 65, ট্যাক্সোনমি সংক্রান্ত বিদ্যার অন্তর্গত? তো এখানে চারটি অপশন দিয়েছে, এ দিয়েছে শনাক্তকরণ, বি, নামকরণ, সি, শ্রেণীবিভাগ এবং ডি, সবকটি। তো বন্ধুরা, ট্যাক্সোনমি সংক্রান্ত বিদ্যার অন্তর্গত সবকটি। সঠিক উত্তর হবে ডি, দাগের। প্রশ্ন নম্বর 66, অ্যাসকারিস এর দেহ গহ্বরকে বলা হয়? সঠিক উত্তর হবে সি, দাগের, সিউডোসিলোম।
প্রশ্ন নম্বর 67 নিম্নলিখিত কোনটির বিরুদ্ধে অনাক্রমতা সৃষ্টির জন্য বিসিজি ভ্যাকসিন ব্যবহার করা হয়? তো এখানে চারটি অপশন আছে, যার মধ্যে সঠিক উত্তরটি হবে আপনার বি দাগের যক্ষা। প্রশ্ন নম্বর 68 স্টেরয়েড হরমোন পাওয়া যায়, সঠিক উত্তর হবে বি দাগের কোলেস্ট্রল থেকে। প্রশ্ন নম্বর 69 ব্লাস্টুলায় তরলপূর্ণ গহ্বরকে বলা হয়, সঠিক উত্তর হবে সি ব্লাস্টোসিল। প্রশ্ন নম্বর 70 দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণকারী গ্রন্থটি হলো, বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে ডি দাগের হাইপোথ্যালামাস। প্রশ্ন নম্বর 71 গরুর গর্ভধারণকাল হলো, সঠিক উত্তর হবে বি দাগের 240 দিন। প্রশ্ন নম্বর 72 ব্যাকটেরিয়া ইকোলাইয়ের বর্তমান বংশগত বস্তু হলো, সঠিক উত্তর হবে সি দাগের দ্বিতন্ত্রীয় ডিএনএ। প্রশ্ন নম্বর 73 রক্তে অধিক মাত্রায় ইউরিক অ্যাসিডের উপস্থিতিতে যে রোগটি হয় সেটা হচ্ছে গেটে ব্যথা বা গাঁটে ব্যথাও বলা হয়। প্রশ্ন নম্বর 74 মানুষের দেহে দেখা যায় না নিম্নলিখিত অস্থিটি, সেটা হচ্ছে সি দাগের অ্যাস্ট্রোগ্যালাস অস্থিটি। প্রশ্ন নম্বর 75 মধ্যছন্দা সাহায্য করে, তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে ডি দাগের রেচনে সাহায্য করে মধ্যছন্দা। দেখে নেব পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 76 যে হরমোনটি রক্তে সিএ এর মাত্রা নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে প্যারাথাইরয়েড। প্রশ্ন নম্বর 77 প্রথম আবিষ্কৃত হরমোন হলো, সঠিক উত্তর হবে সি দাগের এপিনেফ্রিন। প্রশ্ন নম্বর 78 নিচের হরমোনগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে পরিবর্তিত হয়? তো বন্ধুরা যে চারটি এখানে উত্তর রাখা রয়েছে তার মধ্যে সঠিক উত্তরটি হবে এ দাগের প্রস্টাগ্ল্যান্ডিন। প্রশ্ন নম্বর 79 কোন হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় না? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে থাইরক্সিন, এ দাগের থাইরক্সিন। এই থাইরক্সিন যেটা আপনার হরমোন আছে সেটা পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় না। তো বন্ধুরা প্রশ্নগুলো প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে দেখবেন, বারবার বলছি খাতায় নোট করে নেবেন। চলুন দেখে নিই পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 80 বিএমআর এর উপর থাইরক্সিনের প্রভাব কী? তো বিআরএম এর উপর থাইরক্সিনের প্রভাব হচ্ছে, সঠিক উত্তর হবে সি দাগের বৃদ্ধি পায়। প্রশ্ন নম্বর 81 রক্ততঞ্চন প্রতিরোধ করে, সঠিক উত্তর হবে সি দাগের হেপারিন দ্বারা, হেপারিন দ্বারা রক্ততঞ্চন প্রতিরোধ করে। প্রশ্ন নম্বর 82 অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে কে? সঠিক উত্তর হবে এ দাগের ফুসফুসীয় শিরা। প্রশ্ন নম্বর 83 রক্ততঞ্চনে প্রয়োজনীয় ধাতব আয়রনটি হলো, সঠিক উত্তর হবে বি দাগের সিএ প্লাস প্লাস। তো বন্ধুরা দেখে নেব পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 84 নিম্নলিখিত কোষটি অ্যান্টিবডি গঠন করে? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে বি দাগের প্লাজমা কোষ, প্লাজমা কোষ যেটি সেটি অ্যান্টিবডি গঠন করে। প্রশ্ন নম্বর 85 মানবদেহের ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কে? তো বন্ধুরা এখানে এই উত্তরটি তো সবাই জানেন যে মানবদেহের ব্লাড গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেনার। প্রশ্ন নম্বর 86 যে পদার্থটি সঞ্চিত হলে পেশি অবসাদগ্রস্ত হয় তা হলো, সঠিক উত্তর হবে ডি দাগের ল্যাকটিক অ্যাসিড, যেটি সঞ্চিত হলে পেশি অবসাদগ্রস্ত হয়। প্রশ্ন নম্বর 87 খাদ্য শৃঙ্খলে সাধারণ খাদ্যস্তরের সংখ্যা কটি? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে এ দাগের 3-5 এর মধ্যে থাকলে এটি হবে সঠিক উত্তর। তো সঠিক উত্তর এ দাগে দেওয়া হলো। দেখে নেব এবার পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 88 কোন অঙ্গ থেকে রেনিন ক্ষরিত হয়? তো বন্ধুরা সঠিক উত্তর হবে ডি দাগের বৃক্ক থেকে। প্রশ্ন নম্বর 89 মানুষের কয়টি স্নায়ু সংখ্যা আছে বা মানুষের স্নায়ু সংখ্যা কতগুলো? তো এখানে সঠিক উত্তর হবে এ দাগের 12 জোড়া। প্রশ্ন নম্বর 90 কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? তো বন্ধুরা এটা আগেও একবার প্রশ্ন আমরা বলেছিলাম, তো আরও একবার দিয়েছে, আমরা এটার উত্তর বলে দিচ্ছি সি দাগের থাইরক্সিন। প্রশ্ন নম্বর 91 কোষবাদের প্রবর্তক কে? কোষবাদের প্রবর্তক হচ্ছে, সঠিক উত্তর হবে বি দাগের স্লেইডেন ও সোয়ান।
সঠিক উত্তর হবে বি দাগে স্লাইডেন ও সোয়ান। প্রশ্ন নম্বর 92, সজীব কোষ প্রথম কে আবিষ্কার করেন? তো বন্ধুরা এটাও একদম কমন প্রশ্ন, সঠিক উত্তর হবে সি দাগের লিউয়েন হক, যিনি সজীব কোষ প্রথম আবিষ্কার করেন। তো বন্ধুরা দেখে নেব পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 93, নিচে কোন উপাদানটি সজীব? তো বন্ধুরা এখানে চারটি অপশান রয়েছে, যার মধ্যে সঠিক উত্তর হবে আপনার সি দাগের জাইমেল প্যারেনকাইমা। তো বন্ধুরা যারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আশা করছি তারা সঠিকভাবে প্রস্তুতি নেবেন এবং পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই। সব থেকে প্রথমে আশা করছি আমাদের রেলওয়ে যেটা টেকনিশিয়ান আছে সেটা হবে, তারপরে কিন্তু নন টেকনিশিয়ানের পরীক্ষাটা বা গ্রুপ ডির পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাবে। তো চলুন দেখে নিই পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 94, সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম লেখো। সঠিক উত্তর হবে বি দাগের প্লিহা। প্রশ্ন নম্বর 95, ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশ সংলগ্ন থাকে? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে বি দাগের সিকাম। প্রশ্ন নম্বর 96, সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু কোনটি? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে এ দাগের ভেগাস, যেটা হচ্ছে সবচেয়ে দীর্ঘ করোটীয় স্নায়ু। দেখে নেব পরের প্রশ্ন। প্রশ্ন নম্বর 97, তো বন্ধুরা আপনাদের আরও একবার বলে দিই, অবশ্যই যারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাল রঙের সাবস্ক্রাইব বোতামটা চেপে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পাঠানো কোনো ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এবং আপনার আশেপাশে অনেকেই আছে যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে কিন্তু কোনো জায়গায় এখনও কোচিং নিতে পারেনি, তো অবশ্যই তাদের ভিডিওটা একটু শেয়ার করবেন, আশা করছি তারা আপনাকে ভালোই বলবে। দেখে নেব প্রশ্ন নম্বর 97, ভ্রূণ মুকুলাবরণীতে কোন হরমোন পাওয়া যায়? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে এ দাগের IAA। প্রশ্ন নম্বর 98, কোন খনিজ পদার্থের অভাবে রক্ত অল্পতা দেখা যায়? তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে বি দাগের লৌহ। প্রশ্ন নম্বর 99, ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? তো বন্ধুরা সঠিক উত্তর হবে সি দাগের মেসোজোম। প্রশ্ন নম্বর 100, তো বন্ধুরা এটা আজকের দিনের শেষ প্রশ্ন, আবার আমরা নতুন ভিডিও করব লাইফ সায়েন্সের, যেটা আপনার জেনারেল সায়েন্সের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষার জন্যে ইম্পর্টেন্ট থাকবে, সেরকম কিছু প্রশ্ন নিয়ে আসব। প্রশ্ন নম্বর 100, মানব ত্বকে ভিটামিন ডি সংশোধিত হয় কোন যৌগের অভাবে? প্রশ্ন সঠিক, তো বন্ধুরা এর সঠিক উত্তর হবে সি দাগের 7-ডি হাইড্রোকোলেস্টরল। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নতুন কোনো প্রশ্ন নিয়ে নতুন সময়ে আমাদের সাথে সময়।